বন্ধুরা, এখন আমরা রয়্যাল এনফিল্ড 350 সিসির পিস্টনের রিংটা পাল্টে দিচ্ছি। এর পিস্টনের রিংয়ের বোর্ডটা বেড়ে গেছিল, মাপটা বেড়ে গেছিল, তাই আমরা চুড়িগুলো পাল্টে দিচ্ছি। টপ 1 টপ 2। হ্যাঁ, পারফেক্ট। এবার আমরা বসাবো। তো বন্ধুরা, আমি পিস্টনটি লক করে নিলাম। এবার এই সিলিন্ডারটাকে আমরা তুলে দেবো। লকটাকে সুরক্ষিত আছে কিনা দেখার জন্য এখান থেকে লকটিকে দেখে নিলাম। এবার বন্ধুরা, আমরা সিলিন্ডারটাকে তুলব। এখানে অরিজিনাল সিলিন্ডার প্যাকিং লাগাবো। দাম খুব বেশি নয়, 100 টাকা দাম মাত্র। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে প্যাকিংটা আমি বসিয়ে নিলাম। এবার আমি সিলিন্ডারটা, তো বন্ধুরা আমরা পিস্টনটাকে বসিয়ে নিলাম। এবার বন্ধুরা, আমরা হেডটাকে অ্যাসেম্বল করব। তো বন্ধুরা, আগেই বললাম যে পিস্টনের চুড়িটি পাল্টেছি, 516 টাকা দাম। এবং ভ্যালভ এবং অয়েল সিলগুলো পাল্টেছি, গাইডটা চেঞ্জ করেছি। এর মূল্যটা দেখুন, 440 টাকা দাম হেড প্যাকিংয়ের। এছাড়াও আমি 2খানা গাইড এবং 2খানা ভ্যালভ চেঞ্জ করেছি। এই দেখুন, 2খানা ভ্যালভ এবং 2খানা গাইডও চেঞ্জ করে দিয়েছি। এবার আমরা হেডটা বসাবো। তো বন্ধুরা, হেড প্যাকিংটি বসিয়ে নিলাম। এবার আমরা বসিয়ে নিচ্ছি এর হেডটা। দেখুন, হেডটা আমরা বসিয়ে নিলাম। নামটাও লিখলাম।